হারিয়ে যাওয়া বাচ্চাটিকে খুঁজে পেল তার নিজের মা। জুন মাসের বর্ষা ভেজা প্রচণ্ড গরমে একদিন সকালে পাশের বাড়ির কয়েকজন বাচ্চা ছেলে মেয়ে, নয়ন, আহিনা, ডালিয়া, মাসুমা, এরা একটি পাখির বাচ্চা নিয়ে এসে কুলসুমের হাতে দিল। জিজ্ঞাসা করে জানা গেল তাদের বাড়ির উঠানের পাশের গাছ থেকে পড়ে যাওয়া এই বাচ্চা উদ্ধার করে কুলসুমের কাছে নিয়ে এসেছে। সারা গায়ে পালক গজিয়ে গেছে, আর কয়েকদিন পরে উড়তেও পারবে, এমন এক বুলবুল পাখির বাচ্চা দেখে অবাক হলাম। বুঝতে পারলাম সম্ভবত উড়তে গিয়েই বাসা থেকে পড়ে গেছে। বাচ্চাদের হাত থেকে পাখির বাচ্চাটি নিয়েই কুলসুম খাওয়ানোর ব্যবস্থা করে ফেলল। পাকা পেঁপে নিয়ে বাচ্চাটিকে খাওয়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু মানুষ মায়ের হাতে কখনো খাওয়া অভ্যেস না থাকায় সে কিছুতেই খাচ্ছে না। অনেক কসরত করে কিছুটা পাকা পেঁপে খাওয়ানো হলো। খাওয়ার পরে বাচ্চাটির প্রাথমিক ধকলে ঘুম পেয়ে গেল। বেশ কিছুক্ষণ ঘুমানোর পর নিজেই নিজের পালক পরিষ্কার করতে লাগলো। এটা বেশ ভালো লক্ষণ, কারণ নিজের পালক পরিষ্কার করতে পারলেই তাকে সুস্থই বলা যায়। এখন সে নিজেই খেতে চাইছে। ঝুলিয়ে দেওয়া টুকরির ওপর গাছের ডালে বসে সে নিজের পালক পরিষ্কার করতে করতে ডেকে ডেকে খাবার চাইতে থাকলো। কুলসুমা এবার গলা নরম ভাত নারকেল কাঠি দিয়ে খাওয়াচ্ছে। এবার সে নিজেই হাঁ করে খেয়ে ফেলছে। কুলসুমার দেখা দেখি বাড়ির বাচ্চা মেয়ে সিন ও সামলিনাও পাখিটিকে খাওয়ানোর আবদার করলো। ফলে বাচ্চা মেয়ে সিন সামলিনাও বাচ্চা বুলবুল পাখিটিকে খাওয়ানোর চেষ্টা করতে থাকলো এবং তাদের সে কি আনন্দ! বাচ্চা পাখিটি এখন ঘন ঘন খেতে চাইছে। কুলসুমা পরম যত্নে তাকে বারবার খাওয়াচ্ছে, খাচ্ছে আর ঘুমোচ্ছে। ঘুম থেকে জেগে উঠে আড়মোড়া ভেঙে পালক পরিষ্কার করছে নিয়মিত। দুটো ডানা মেলে ওড়ার ভঙ্গিও করছে। পরের দিন কুলসুমা খোলা সিঁড়ির দাওয়ায় খাওয়ানোর সময় মাথার ওপর বুলবুল পাখির চিৎকার শুনে দেখে একটি স্ত্রী বুলবুল পাখি মাথার ওপর চক্কর মারছে আর উত্তেজিতভাবে ডাকছে। যেখানে খাওয়ানো হচ্ছে সে জায়গাটি ছাদনা হওয়া খোলা সিঁড়ির চাতাল হওয়ায় পাশেই নিম গাছে উড়ে বসে তার বাচ্চাটিকে দেখতে পেয়েছে। আমরা বুঝতে পারলাম এই পাখিটি এই বাচ্চা পাখিটির মা। আসলে আমাদের বাড়ি পাশে হওয়ায় এই বুলবুল পাখিটি এখানে তার বাচ্চাটির সন্ধান পেয়ে গেছে। আমরা সকলে আড়ালে সরে গেলাম, কি হয় দেখা যাক। আমরা আড়ালে সরে যেতেই কিছুক্ষণের মধ্যেই মা বুলবুল পাখিটি তার বাচ্চার জন্য মুখে করে পাকা লাল প্যাটাঙ্গা ফলের টুকরো নিয়ে এসে খাওয়াতে থাকলো। সে এক অসাধারণ দৃশ্য। মন আনন্দে ভরে গেল। হারানো বাচ্চা ফিরে পেয়েছে তার মা। ফিরে পেয়েই আনন্দে তার বাচ্চাটিকে খাওয়াতে শুরু করেছে। আমরা আড়াল থেকে দেখতে লাগলাম সেই অসাধারণ দৃশ্য। বুলবুল পাখিটি বারবার উড়ে গিয়ে পাশের নিম গাছে লতানো প্যাটাঙ্গা গাছের ফল নিয়ে এসে তার রস খাওয়াতে থাকলো। বিকালে কুলসুম
খোলা ছাদে টবের গাছে বাচ্চাটিকে রেখে দিল, যাতে বাচ্চাটার বুলবুল মায়ের কাছে ফিরে যেতে পারে। বাচ্চা তখন ডালে মুক্ত অবস্থায় বসে আছে, ফলে তার মায়ের সঙ্গে উড়ে যেতে বাধা নেই। সেখানেও বুলবুল পাখিটি বারবার উড়ে এসে নজরদারি করতে লাগলো, তার বাচ্চা ঠিক আছে তো। আমি সিঁড়িতে উঠে দেখতে যেতেই বুলবুল পাখিটি ছো মেরে ঠোকরাতে এলো, আর সেখানে দাঁড়াই ভয়ে দে ছুট। আড়ালে থাকা সবাই এ দৃশ্য দেখে হেসে গড়িয়ে পড়ছে। অবাক হচ্ছি, ছোট্ট বুলবুল পাখিটি নিজের বাচ্চার জন্য কতটা মরিয়া হয়ে যেতে পারে। খোলা জায়গায় আরো ভালোভাবে বাচ্চাটিকে বারবার উড়ে গিয়ে খাবার এনে খাওয়াতে লাগলো। সন্ধ্যার সময় ছাদের পাশেই কামিনী ফুল গাছে উড়ে গিয়ে নিজের মায়ের কাছে আশ্রয় নিল বাচ্চাটি। আমরা সকলেই আনন্দিত। যাক, বেঁচে গেল বাচ্চাটি এবং তার মাকে পেল, আর মা বুলবুল ফিরে পেল তার হারানো সন্তান।